হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা দেখতে পাচ্ছেন যে বক্সটা দারাজ থেকে আমরা দারাজের বক্স দিয়ে যেটা ঘর বানিয়েছিলাম জেব্রা ফিঞ্চিদের জন্য, ওটা সেটিং করছি। একটা আমার হাজব্যান্ড এই যে দেখছেন একটা পাইপ কেটে এটাকে আগে এখানে সেটিং করেছে, করে এই বক্সটা এখানে বসিয়েছে। এটার মুখটা হচ্ছে অপর সাইডে, এবং ওদের যে ওরা যে ডালটাতে বসে থাকতো দেখতে পাচ্ছেন, একটু ঘুরিয়ে দেখাই, এই ডালটা এখানে দিয়ে দিয়েছে যাতে ওরা এই যে অন্যরা যেন আসতে না পারে, ওই যে দুজন যে আছে ওরা যেন আসতে না পারে। দেখতে পাচ্ছেন ওরা অলরেডি কিন্তু এই যে দেখেন এই যে ছ্যাবড়াগুলি ফেলে দিয়েছে, এগুলি যেখানে ছিল এই বক্সে, ওদের বক্সে এটা সব ফেলে দিয়েছে। কারণ কী মতলব আছে ব্রুস আমি জানি না। দেখেন ব্রুস হচ্ছে আগের ভিডিওতে বলেছি যেটা সবচাইতে ছোট, যেটা সবচাইতে শয়তান বেশি মারামারি করে, ব্রুসলি, ওর শর্ট নেম হচ্ছে ব্রুস। দেখতে পাচ্ছেন এখন অপোজিটে একটা ঘর করে দিয়েছে। আবার আমার হাজব্যান্ড টেকনিক করে এই যে সামনে যে ডালটা, যেখানে ওই যে দুজন যে পরিত্যক্ত যে দুজন এখানে বসে থাকতো এই ডালটাতে, এটা ওর ঘরের সামনে দিয়ে দিয়েছে যাতে বাকি দুজন যেন আসতে না পারে। এখন দেখা যাক ওরা ঘর বানাতে পারে কিনা বা থাকতে পারে কিনা, বুঝতে পারছি না কি করবে ওরা। আমার হাজব্যান্ড খুব চেষ্টা করছে ওদের জন্য কিছু একটা করার জন্য। মুখটা একটু দেখাই কোন সাইডে, অর্থাৎ এই যে সামনাসামনি হয়ে গেছে। এখন এই যে সামনের পোর্শনটা। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার দিবেন। টিল দেন সবাই টাটা।